কেমন আছেন? ভালো। স্যামসাং এর মধ্যে আপনাদের মাঝারি সাইজের ফ্রিজ কি আছে? মাঝারি সাইজের মধ্যে স্যার আপনি স্যামসাং এর মধ্যে আসেন, আমাদের একটা মডেল আছে 394 লিটার, এটা মাঝারি সাইজের মধ্যে। এটা ফ্রিজটাতে আপনার আমাদের এই ফ্রিজটা হলো টুইন কুলিং সিস্টেম। এটাতে দুইটা ইভাপোরেটর ব্যবহার করা হয়েছে এবং দুইটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। এটাতে এটা ব্যবহার করার কারণে ডিপ পোর্শন এবং নর্মাল পোর্শন টোটালি আলাদা আলাদা। এটা ঠান্ডা কুলিংটা হবে এবং স্যার এটাতে একটা ডিওডোরাইজিং ফিল্টার ব্যবহার করা হয়েছে। ডিওডোরাইজিং ফিল্টারের কারণে এখানে ভিতরে কোনো ধরনের যদি গন্ধ হয় সেই দুর্গন্ধটা হবে না। এবং এই টুইন কুলিংয়ের কারণে আরেকটা সুবিধা পাবেন, ডিপের মধ্যে যে কাঁচা মাছ মাংসগুলো রাখা হয় সেক্ষেত্রে সেটার কোনো দুর্গন্ধ আপনার নর্মাল পোর্শনে যাবে না, কারণ এটা সম্পূর্ণ আলাদা আলাদা। এবং স্যার এখানে আমাদের যে গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে এগুলো সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস। এগুলো 150 কেজি পর্যন্ত ওয়েট আমাদের ধারণ ক্ষমতা। এবং এখানে একটা কুল ব্যাগ আছে, এই কুল ব্যাগটাতে আমাদের ইলেকট্রিসিটি যদি না থাকে সেক্ষেত্রে আপনি 12 ঘন্টা পর্যন্ত কুলিং ব্যাক আপটা পাবেন। এবং এটা ডিপের মধ্যে 31% আপনার এক্সট্রা ফ্রিজ ঠান্ডাটা হবে, এখানে আইস মেকিংটা 31% পর্যন্ত হবে। এবং স্যার আমাদের এটা সম্পূর্ণ ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ফ্রিজটা। এই ডিজিটাল ইনভার্টার টেকনোলজির কারণে এটা এনার্জি সেভিং আপনার 75% পর্যন্ত, আপ টু 75% পর্যন্ত হয়ে থাকবে। এবং এটাতে আমাদের বিল্ডিং স্টেবিলাইজার আছে, সেক্ষেত্রে আপনাদের স্টেবিলাইজার প্রয়োজন হবে না। 115 থেকে 330 ভোল্ট পর্যন্ত এটা কার্যকর হবে। এবং এটাতে স্যার আমাদের ফ্রিজটা 5টা মোডে চালাতে পারবেন। যেমন স্যার এখন আমাদের ফ্রিজটা নর্মাল মোডে আছে, এটা ডিপের জায়গায় নর্মাল। এবং চাইলে আপনি এই ফ্রিজটাকে সম্পূর্ণটাকে নর্মাল করতে পারবেন, অথবা স্যার ডিপটাকে বন্ধ রাখে শুধু নর্মালটা চালাইতে পারবেন, অথবা ডিপটাকে ডিপ হিসাবে চালালেন, নর্মালটা আপনি বন্ধ করলেন, অথবা ডিপটাকে নর্মাল করতে পারবেন এবং নর্মালটাকে বন্ধ রাখতে পারবেন। এবং স্যার এটাতে আমাদের কম্প্রেসর ওয়ারেন্টি দিচ্ছি 10 ইয়ার্স এবং পার্টস এবং ফ্রি সার্ভিস দিচ্ছি 2 বছর।